আজকে একটা অ্যাক্টিভিটি আছে যেটা হচ্ছে ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি। পে করেছি 2800 স্পিড বোট রাইড। ওটা বিচের রাস্তা ধরে স্পিড বোট অলসো So guys, good morning from Goa. So today is the day 2. অ্যাকচুয়ালি গোয়াতে এসে একদিনও হয়নি আমার। আমি কালকে সন্ধ্যে 6:30টায় ঢুকেছি, তারপরে বাকি যেটা ছিল সেটাকে আমি একদিন ধরেছি। কালকে রাত্রি 11টা অবধি আমরা বাগা বিচেই ছিলাম, মানে নাইট ভিউ দেখেছি। আজকে থেকে একদম প্রপারলি ট্রাভেলিং চালু হবে। তো এখন 8টা বাজতে সকাল, এই জাস্ট ঘুম থেকে উঠেছি, আর সেরকম কিছু শুরু হয়নি। ব্রেকফাস্ট করব। আজকে একটা অ্যাক্টিভিটি আছে যেটা হচ্ছে ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি, তার সঙ্গে হচ্ছে বোট পার্টি, যেটার জন্য আমাদেরকে এখান থেকে বাসে করে নিয়ে যাওয়া হবে। তার জন্য আমরা পে করেছি 2800 2800 টাকা পার হেড, এবং সেটাতে রয়েছে লাঞ্চ ইনক্লুডেড। তার সঙ্গে হচ্ছে 5টা ওয়াটার স্পোর্ট কম্বো থাকে, আর সেটার মধ্যে জেট স্কি, বাম্পার রাইড, বানানা রাইড, স্পিড বোট রাইড, আর একটা কি আছে সেটা এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না। ওটা ওখানে গিয়ে অন স্পটে তোমাদেরকে বলে দেবো। পাঞ্জিমের সাইডে হচ্ছে আশা করি। আর বাকি এখনো অবধি সেরকম কিছুই করিনি। কালকে আমরা সবাই জার্নি করে এসেছি। আমি তার আগের দিন 40 আওয়ার্সের ট্রেন জার্নি করে এসেছি কলকাতা থেকে, তো আমিও টায়ার্ড ছিলাম। বাকিরাও ব্যাঙ্গালোর থেকে এসেছে, ওরাও টায়ার্ড ছিল। তো সকালে জাস্ট এই ঘুম থেকে উঠলাম। আমি এখনো অবধি উঠেছি, তাও ব্লগিং করবো বলে। বাকিরা এখনো ওঠেইনি। ঘুম থেকে উঠলে আমরা মোটামুটি আশেপাশে এরিয়া এক্সপ্লোর করব, কারণ আমাদের যে বোট পার্টিটা আছে সেটা শুরু হবে 1টা কি 2টোর অ্যারাউন্ড এর টাইমে। তো তার জন্য আমাদেরকে 12টায় ক্যালাঙ্গোটে থেকে পিক আপ করবে, বাস আসবে। এই রাস্তা দিয়ে যেতে হয়, এই বাইরের রাস্তাটা দিয়ে বেরোলে এদিকটা দিয়ে ক্যালাঙ্গোটে যেতে হবে। আমাদেরকে ওখান থেকে বাসে পিক করে নিয়ে নেবে। তার জন্য আমাদেরকে বলা হয়েছে যে 11:30 থেকে 12টার মধ্যে হোটেলের সারাউন্ডিং এরিয়াতে চলে এসে ওয়েট করতে, বাসে নিয়ে যাবে। তো এখন যেখানেই যায় না কেন আমাদেরকে 11:30 12টার মধ্যে ব্যাক টু হোটেল আসতেই হবে। আমাদের হাতে 3 আওয়ার্স আছে। লেটস সি 3 আওয়ার্সের মধ্যে কোথায় কোথায় যাওয়া যায়। এখনো সবাই রেডি হয়নি, তো ওই ধরে রাখো 9:30টার মধ্যে হয়তো বেরোবো এখান থেকে। আশেপাশেই যাব, বেশি দূরে যাব না খুব একটা। চলো ওখানে গিয়ে বাকি কথা হচ্ছে। বাকি তোমরা হোটেলের চারিপাশটা দেখো। ওয়েদার আপাতত ঠিক আছে, বৃষ্টি হয়েছিল বাট এখন তো বৃষ্টি নেই, এখন এইরকম ক্লাউডি হয়ে রয়েছে। দেখা যাক কি হয়। সারাদিন বৃষ্টি না হলে খুব ভালো হবে। কালকেও বৃষ্টি হয়েছে, বাট বৃষ্টি সেই রকম যে মুষলধারে হচ্ছে তা না, অল্প অল্প হচ্ছে, আবার কমে যাচ্ছে বৃষ্টি। এই আর কি এখানকার ওয়েদার আপডেট। বাকি চলো যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি। Heading towards Arabian Sea. Let's see. So আমরা এখন হোটেলের একদম পেছন থেকে 10 সেকেন্ড না সরি, বেশি কম বলে ফেললাম, মিনিট 2-এর রাস্তা, সেখান দিয়ে অ্যারাবিয়ান সি চলে এসেছি। দেখা যাচ্ছে এখান থেকে অ্যারাবিয়ান সি। এই বিচটার এক্স্যাক্টলি নাম কি গিয়ে বলতে পারবো। বাকি তোমরা এখন ভিউটা এনজয় করো। তো আমরা বেসিক্যালি এখন আমাদের হোটেল থেকে বেরিয়ে এসে একটা বিচ সাইডে চলে এসেছি। এখানে বাগা ক্যালাঙ্গোটে সব বিচ একদম মানে এক্সটেন্ডেড, সব কটা একসাথে অ্যাড করা আর কি। মানে এই বাগা ক্যালাঙ্গোটে বিচের রাস্তা ধরে হাঁটলে মোটামুটি ওদিকে পৌঁছানো যাবে। ওই সাইডটাই বাগা বিচ, আর এই পিছনটাতে আমাদের হোটেল। তো রাইট নাও আমরা একদম হোটেলের পেছন থেকে 5-10 মিনিট হাঁটা রাস্তা, সেখান থেকে এসে হচ্ছে এই অ্যারাবিয়ান সি দেখা যাচ্ছে। তোমরাও আসতে পারো। এই টাইম থেকে রোদ একটু কম আছে, এখন 9:30 মতো বাজছে। ওয়েদার ভালো আছে এখনো অবধি। বৃষ্টি সকালে একটু হয়েছিল, এখন আর নেই।
এখন আমরা বিচ সাইডেই আছি, অনেকেই স্নান করছে, বাট সেটা তোমার নিজের রিস্কের ওপরে, কারণ বেশি দূর যাওয়া যাবে না। ঢেউ ভালো আছে, অনেক ঢেউ আছে, দেখেই বুঝতে পারছো, মানে এই সাইড অব্দি একদম বড় বড় ঢেউ চলে আসছে। তো সেটা অল আপ টু ইউ, আমি ওটা নিয়ে কিছু বলবো না। আমরা স্নান করছি না বিচে, তো এই আর কি বিচ সাইডে ঘোরাফেরা করছি। বাকি তোমরাও দেখতে থাকো কী হচ্ছে। আর এটা তো জাস্ট শুরু, এখনও কিছুই হয়নি, এখনও অনেক জায়গায় ঘোরা বাকি আছে, সেগুলো সব দেখাবো আস্তে আস্তে করে। তো আমরা আবার হোটেলের দিকেই ব্যাক করছি। এই বিচটার নাম আমি এক্স্যাক্টলি জানি না এটা কি বিচ, বাট ইট ওয়াজ গুড। এই বাগা ক্যালাঙ্গুটের মধ্যেই কিছু একটা হবে, কারণ এগুলো সব অ্যাড করা। তো এখন হোটেলের দিকে ব্যাক করছি, আমাদেরকে বেরোতে হবে এরপরে ওই অ্যাক্টিভিটির জন্য। তো চলো হোটেলে যাওয়ার পথে বাকি কথা হচ্ছে। এই মোটামুটি আমাদের রিসোর্ট দেখতে পাচ্ছে, এখানে পুল ফুল আছে রিসোর্ট। এটার জন্য পার ডে পে করতে হচ্ছে 2600 পার রুম উইথ ব্রেকফাস্ট ইনক্লুডেড। ঠিকঠাক, মানে খুব যে হাইফাই সেটা বলবো না। রুম চেঞ্জ করবো বলেছি আজকে, দেখা যাক কী হয়, তারপরে রুমের ভেতরটা দেখাবো। বাকি রিসোর্ট এরকম আর কি, এটাই। ওকে, তো আমরা এখন অ্যাডভেঞ্চার বোট পার্টির জন্য যাচ্ছি। তো ওখান থেকে আমাদের পিক আপ হবে, পৌঁছে বাকি কথাগুলো বলছি, কোথায় নিয়ে যাচ্ছে কী হচ্ছে। ডমিনোসটা কোথায় রে? এইদিকে তো। রাইট নাও উই আর হেডিং টুয়ার্ডস দ্য লোকেশন। বাস এখানে এসে দাঁড় করিয়ে দিয়েছে আমাদেরকে, এবার লোকেশনের দিকে যাচ্ছি। দেখা যাক ওখানে কী হয়। এটা পাঞ্জিমের দিকে আসতেই আর কি জায়গাটা, এখানে এই বোট পার্টি হবে। চলো সামনের দিকে যাওয়া যাক। আশা করি আমাদেরকে এখান থেকে বোটে পিক করবে, ওরা নিয়ে যাবে কোথাও একটা, সেইখানে গিয়ে ওয়াটার স্পোর্টস অ্যান্ড বোট পার্টি বোথ এখানে হবে। ওকে, আর এটার কীরকম কী এক্সপিরিয়েন্স হচ্ছে আমি তোমাদেরকে জানাবো। সব কিছু আমার কাছে নতুন, আমি অ্যাকচুয়ালি মাউন্টেন ঘুরে ঘুরে হ্যাবিচুয়েটেড, তো আমি ফার্স্ট টাইম এসেছি, আমি জানি না কি হবে। তো এক্সপেকটেশন আমার কিচ্ছু নেই, যা হবে সেটাই তোমাদেরকে ব্লগে দেখাবো আর সেভাবেই রিভিউ দেবো। সো লেটস গো। সো আমরা বোটে যাচ্ছি। সো অ্যাডভেঞ্চার বোট পার্টির সঙ্গে তোমরা অ্যাকচুয়ালি বুফে লাঞ্চ পেয়ে যাচ্ছ। সো লাঞ্চে মোটামুটি এই কটা ডিশেস ছিল, আমি দেখানোর চেষ্টা করলাম। মেবি তোমরা যেদিন যাবে সেদিন হয়তো মেনু আলাদাও হতে পারে, বাট এই যা ছিল সব বুফে থাকবে, তোমরা যা চাও খেতে পারো। বাট এরপরে কিন্তু ওয়াটার অ্যাক্টিভিটি আছে, সো বি কেয়ারফুল। And I'm going to do the activities on the speedboat also. We don't want you to get sleep and fall inside in the boat. So अंदर पे या speedboat पे या काया पे आप लोगों को पूरा इंस्ट्रक्शन देंगे, आप लोगों को बिठाएंगे, ठीक है? उन लोगों की बात सुनो, क्योंकि थोड़ा लोग बोट के भी सेफ रख के करेंगे, ठीक है? Everybody okay? Okay, so now I request everyone to please. You have to wear the jacket. जिनका आप लोग डूबेंगे, जैकेट है आपके बॉडी में, तो वो जैकेट आपको पानी। আর এটা আমি কোথায় থেকে পড়বো? ওইদিকে যা। সো গাইজ,
We are ready with our life jacket. Let's go for the ride. এরা ভালো হ্যাঁ ইয়ে কি রাইড স্পিড বোট রাইড সারা পড়বে গিয়ে গেল হচ্ছে না আর করে ছেড়ে দিতে হবে दोनों का बैलेंस सही है इसलिए नहीं गिर रहा है তুই বুঝতে পারছিস না ব্যাকগ্রাউন্ডে জল স্কুল যাচ্ছে How was the boat party experience, right? নয় Nice, তোর boat party recommended. আমি বলবো সবাইকেই যদি করতে চাই আর কি ভালো এক্সপিরিয়েন্স হবে বেশি খরচা না 2800 পার হেড একদম সকাল থেকে শুরু হয় 12টার টাইম থেকে বিকেল 5টা অবধি ইট ওয়াজ গুড কোয়াইট গুড এক্সপিরিয়েন্স 5টা ওয়াটার স্পোর্টস থাকে এতে আর তার সাথে বোটে লাঞ্চ ডিস্কো সব কিছুই থাকে ওয়েলকাম ড্রিঙ্কস থাকে তো এই আর কি লাঞ্চটাও ভালোই ছিল ভালো এক্সপিরিয়েন্স ভালো ছিল আমি এটা রেকমেন্ড করবো সবাইকেই বাকি চলো আবার গিয়ে তারপর বাকি কথা হচ্ছে বলে পৌঁছাই